কি কি আছে? রিনিস টেস্ট, ওয়েবার টেস্ট। কি দিয়ে করতে হয়? টিউনিং ফর্ক দিয়ে করতে হয়। টিউনিং ফর্ক দিয়ে করতে হয়। এটা হচ্ছে প্রং, এটা প্রং, এটা স্টিম, এটা বেস। ঠিক আছে? প্রং, স্টিম, বেস। স্টেম স্টেম স্টিম, বেস। আপনার হলো এই অস্ট্রেলিয়া যদি থাকে যে কোনো একটা আপনাকে করতে হবে, রিনি অথবা ওয়েবার। ঠিক আছে? যেটা থাকবে সেটা আপনি করবেন। একদম বসেন। নেওয়ার পরে তারপর হচ্ছে ইনস্ট্রাকশন দিতে হবে। ঠিক আছে? ইনস্ট্রাকশন কি দিতে হবে? যে এই যন্ত্রটা আপনার মাথার উপরে রাখবে, যদি দুই কানে সমান শুনেন মাঝখানে হাত তুলবেন, অথবা যদি অন্য কোনো কানে বেশি শুনেন সেই পাশে হাত তুলবেন। ঠিক আছে? যদি না শুনেন শুনবো যে অন্য সমস্যা থাকলে সেখানে এইখানে। ঠিক আছে? এভাবে স্ট্রাইক করবো। এই যে এখানে দেওয়া বললাম না, এখানে দিতে পারবেন। এখানে এই দিলে এই যে দেখেন যে ভাইব্রেট হচ্ছে। যদি এভাবে দেন হবে না, ব্যথা পাওয়া যাবে, শীতের মধ্যে ব্যথা পাওয়া যায়। ঠিক আছে? এভাবে ধরে এই বেসটাকে ভার্টিক্স অফ দ্য স্কাল ধরে রাখবেন। নরমাল আর কি। তাহলে রেজাল্টটা কি বলবেন? সাউন্ড ইজ সেন্ট্রালাইজ। ঠিক আছে? দেখেনি যে সাউন্ড ইজ সেন্ট্রালাইজ। আর এটা নরমালি মাঝখানে হাত তুলবে, সাইডে গেল। রিনিটা দেখেন কি বলে। রিনিটা হচ্ছে সেম ভাবে আমরা পারমিশন নেওয়ার পরে তারপরে ইনস্ট্রাকশন দিতে হবে যে এই যন্ত্রটা আমরা আপনার কানের পিছনে রাখবো, যদি শব্দ শোনা শেষ হয় হাত তুলবেন। আবার কানের সামনে রাখবো, শব্দ শুনতে পেলে হাত তুলবেন। ঠিক আছে? কানের পিছনে রাখবো, শব্দ শোনা শেষ হলে হাত তুলবেন। আবার কানের সামনে রাখবো, শব্দ শুনতে পেলে হাত তুলবেন। দুটা কথা আর কি। ঠিক আছে? একটা শেষ হলে আর একটা শুনতে পেলে, মানে এখানে শেষ হয়ে যাওয়ার পর এখানে শুনে কিনা সেটা দেখো আমরা। ঠিক আছে? তখন আমরা এটাকে এরকম সেমভাবে ভাইব্রেট করে এই বেসটাকে, এটা কি মাস্টার প্রসেসে সেট করব। ঠিক আছে? দেখেন তারপরে আমরা সামনে কিভাবে সেট করবো, এই প্রংটাকে আমরা এরকম কানের সামনে এনে ধরবো। এটা জানি কোনো জায়গায় এটা টাচ না, টাচ হলেই আপনার ভাইব্রেটটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? এইভাবে করে happens. better than bony conduction. এবার রেস মানে এবার Thirds. ভাইব্রেটটা করলে 128 হার্টজে সেটা ভাইব্রেট হয়। ঠিক আছে? তারপর দেখাবো, সমস্যা নেই, দেখাবো, অসুবিধা নেই। মানে কি এটা প্রথমে আপনার পারমিশন